Hey guys, welcome back to my another video. একটি বক্স ভর্তি অনেকগুলো খেলনা, টয় পিস্তল, রাইফেল টয় গান, মিউজিক্যাল টয় গান, টয় বো অ্যান্ড অ্যারো আছে। এগুলো থেকেই আজকে বেশ কয়েকটি খেলনা আপনাদের সাথে পর্যায়ক্রমে ইন্ট্রোডিউস করে দেব। তো চলুন শুরু করা যাক। একদম শুরুতেই আমরা উপর দিকটাতে আছে একটি সাবমেশন গান। দেখুন, রেড অ্যান্ড ইয়েলো কালার সাথে গ্রিন কালারের একটি কম্বিনেশন আছে। এটির মডেল নাম্বার হচ্ছে 2098A সাবমেশন টয় গান। ওয়াও, কালারফুল একটি সাবমেশন টয় গান। তো এটি রাবার সব বুলেটের মাধ্যমে চলবে, রাবার সব বল বুলেটের মাধ্যমে আর কি। তো এটিকেই আমরা ডান দিকটাতে রেখে দিচ্ছি। খুব শর্টলি রিভিউটি করছি, আজকে চালিয়ে দেখাচ্ছি না। পরবর্তীতে আমরা যেটি নিয়েছি সেটি হচ্ছে একটি স্নাইপার প্লাস্টিক বডির রাইফেল টয় গান। ওয়াও, দেখুন কত সুন্দর একটি স্নাইপার প্লাস্টিক বডির রাইফেল টয় গান। ইয়েলো অ্যান্ড ব্লু কালারের একটি কম্বিনেশন আছে। ওয়াও, এটিকেও ডান দিকটাতে রেখে দিয়েছি সাবমেশন গানের সাথে স্নাইপার রাইফেল টয় গানটিকে। তার পরবর্তীতে ভিতর দিকটা থেকে পারি। ওয়াও, পোকিমন গো চাইনিজ হেভি টয় পিস্তল। ইয়েলো, সিলভার, অরেঞ্জ কালার একটি কম্বিনেশন আছে, সাথে হোয়াইট কালারের আরও একটি কম্বিনেশন আছে। পোকিমন গো টয় পিস্তল। এর পরবর্তীতে আমরা যেটি দেখতে পাচ্ছি আরও একটি টয় পিস্তল, গোল্ডেন ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার কম্বিনেশন, 3302 মডেল, মিউজিক্যাল 3D লাইট অ্যান্ড সাউন্ড superior pistol. Wow, here is the battery place. Superior toy pistol. খুবই সুন্দর একটি সুপারিয়র 3302 মডেল সুপারিয়র টয় পিস্তল, ব্যাটারি অপারেটেড সুপারিয়র টয় পিস্তলটি রাখার পরে আমরা এইখানে আর্মি টয়েস বো অ্যান্ড অ্যারোস যে সেটটি আছে সেখানে দেখতে পাচ্ছি একটি টয় নাইফ। এখানে অ্যারোসগুলো আছে, দুটো টয় অ্যারোস, এবং এই দিকটাতে আমাদের বো, ইন্ডিয়ান প্লাস্টিক টয় বোটি। ওয়াও, দেখুন রিয়েলিস্টিক টয় বো, ইন্ডিয়ান প্লাস্টিক টয় বো। টয় বোটি দেখানোর পরে আমরা দেখাতে পারি কিনা, এটা হচ্ছে একটি টয় পিস্তল, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের একটি অ্যাভেঞ্জার সিরিজের টয় পিস্তল। দেখুন, এটি প্লাস্টিক টয় বুলেটের মাধ্যমে চলবে, অ্যাভেঞ্জার সিরিজ টয় পিস্তল। টয় পিস্তলটি রাখার পরে আমরা আরও একটি টয় পিস্তল পেয়েছি, এটি হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা। ওয়াও, ক্যাপ্টেন আমেরিকা ডেজার্ট ইগল টয় পিস্তল, রিয়েলিস্টিক ক্যাপ্টেন আমেরিকা ডেজার্ট ইগল টয় পিস্তল। খুবই সুন্দর একটি রিয়েলিস্টিক টয় পিস্তল। এটিকেও আমরা এই দিকটাতে রেখে দিয়েছি। তারপর আমরা একটি টয় সোর্ড পেয়েছি, বিগেস্ট টয় সোর্ড। দেখুন, সিলভার অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন, 3D লাইট অ্যান্ড সাউন্ড টয় সোর্ড, biggest toy sword, battery operated, on a button. Here is the battery place, biggest toy sword. Wow, biggest toy sword টি দেখানোর পরে আমরা আরও একটি মিউজিক্যাল স্নাইপার রাইফেল টয় গান পেয়ে গেছি, অরেঞ্জ, গোল্ডেন, সিলভার অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের স্নাইপার রাইফেল, লেখাই আছে ফায়ার স্নাইপার রাইফেল। ওয়াও, খুবই সুন্দর, বিউটিফুল ফায়ার স্নাইপার রাইফেল টয় গান, ব্যাটারি অপারেটেড স্নাইপার রাইফেল টয় গান, 3D লাইট অ্যান্ড সাউন্ড, অ্যান্ড
here is the battery place. Sniper rifle ট্রাইগানটি। এর পরবর্তীতে সর্বশেষে আজকে এখান থেকে আরেকটি খেলনা পিস্তল দেখাবো। Yes, আরো একটি রিয়েলিস্টিক আর্মি মেড ইন চায়না টয় পিস্তল। আর্মি টয় পিস্তল, এটির মডেল নাম্বার হচ্ছে 999S10 QC Past আর্মি টয় পিস্তল। এটি অবশ্য ব্যাটারি অপারেটেড realistic army toy pistol, 3D light and sound, and here is the battery place. খুবই সুন্দর একটা রিয়েলিস্টিক 999S10 মডেল রিয়েলিস্টিক আর্মি টয় পিস্তলটি দেখানোর মাধ্যমেই আজকের ভিডিওটি আমরা শেষ করতে যাচ্ছি। এই খেলনাগুলোকে আজকে আমরা সংগ্রহ করতে পেরেছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।